টিনের চালে পড়া এই বৃষ্টির শব্দটাকে আমি অনেক মিস করি। শহরে কি আর এরকম পাওয়া যায়? পাওয়া তো যায় না। এই যে বৃষ্টি পড়ছে টিনের চালে টপ টপ করে, এই যে শব্দটা অনেক ভালো লাগে। আমি জানি না কার কার ভালো লাগে, তবে আমার অনেক ভালো লাগে। এই যে সুন্দর একটা সুবাস আসছে প্রকৃতি থেকে, এই প্রকৃতির মায়াই তো ছাড়া যায় না। এর জন্যই তো গ্রামকে এত ভালো লাগে। গ্রামে ঘুরতে ভালোবাসি, গ্রামকে ভালোবাসি। যখন ধান কাটার সময় সবাই ধান কাটে, ধান গাছের যে একটা মৌ একটা সুন্দর একটা গন্ধ, আমি শহরে বাসায় বসে এত মিস করি যা বলে বোঝাতে পারবো না। এই যে সুন্দর বাতাসে পাতাগুলো নড়ছে, কলা পাতায় টুকটুক করে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, এগুলো তো শহরে দেখা যায় না। কৃত্রিম দালান কোঠা, এগুলো তো যেন প্রকৃতিটাকে একদম অন্যরকম করে ফেলেছে। এই যে গাছপালাগুলো, এগুলো আর শহরে নেই। এরকম সুন্দর এক স্নিগ্ধতা আর শহরে পাওয়া যায় না। জানি না কে কে গ্রামকে এত ভালোবাসো, কিন্তু আমি গ্রামকে অনেক ভালোবাসি। আমি মিস করি যখন আমি ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়তাম, গ্রামেই পড়েছি প্রাইমারি স্কুলে। তখন যে যাওয়ার সময় যে মেঠু পথ ছিল, আঁকা বাঁকা মেঠু পথে হেঁটে হেঁটে স্কুলে যেতাম, সেই দিনগুলো এত মিস করি যা বলার বাইরে। যখন ছোট ছিলাম এই বৃষ্টিতে প্রচুর ভিজতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি, শহরে থাকি, এখন আর এসে ভয় লাগে যে বৃষ্টিতে তো আগের মতো ভিজে না, যদি জ্বর এসে যায়। এই সব কিছুকে অনেক মিস করি, আর তাই তো আজ আমি এই সব স্মৃতিকে ক্যামেরাবন্দি করে রাখছি, আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। জানি না কার কার প্রকৃতি ভালো লাগে, যার যার প্রকৃতি গ্রাম ভালো লাগে, আশা করি তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।